হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এলটেক 24 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা দেখাবো আপনাদেরকে কিভাবে একটি ডিবিআর বা এনবিআর সিস্টেমের এক লোকেশন থেকে আরেক লোকেশনে ভিডিও মনিটর এর মাধ্যমে সব কিছু কন্ট্রোল করতে পারেন। ধরুন আপনার কাছে একটি পিসি আছে, ল্যাপটপ আছে, কিংবা ডিভিডি আছে, কিংবা এনবিআর আছে। কিভাবে আপনারা 100 থেকে 150 মিটার দূরে আরেকটা মনিটর সেট করে এবং ওইখান থেকে আপনারা সব কিছু কন্ট্রোল করতে পারেন। তো এই জন্য আজকে আমরা যে ডিভাইসটি ব্যবহার করব সেই ডিভাইসটি হচ্ছে এইচডি ভিডিও এক্সটেন্ডার। এই এইচডি ভিডিও এক্সটেন্ডারের মাধ্যমেই আমরা এই কাজগুলো করে থাকবো। তো চলুন দেরি না করে এই এইচডি ভিডিও এক্সটেন্ডারের ভিতরে প্যাকেটে কি কি আছে তা আনবক্সিং করে দেখি। আনবক্সিং করার পরে আমরা আপনাদেরকে লাইভ দেখাবো কিভাবে একটি এনবিআর থেকে 150 মিটার দূরে আরেকটি মনিটর কানেক্ট করতে হয় এবং কন্ট্রোল করতে হয়। তো প্রিয় দর্শক, চলুন এইচডি ভিডিও এক্সটেন্ডারটি আমরা ইনটেক বক্সটি ওপেন করি। বক্সটি ওপেন করার পরে প্রথমে আমরা পেলাম একটি ইউজার ম্যানুয়াল। তারপরে পেলাম হচ্ছে কেবিএম এক্সটেন্ডার ওভার আইপি আরএক্স। তারপরে পেলাম হচ্ছে কেবিএম এক্সটেন্ডার আইপি টিএক্স, দুইটা পাওয়ার অ্যাডাপ্টার ও একটি ইউএসবি কেবল। আনবক্সিং করার পরে দেখেন এখানে পেলাম একটা হচ্ছে ইউএসবি কেবল। এখানে 5 ওয়াটের দুইটি অ্যাডাপ্টার পেলাম আমরা। এখানে কেবিএম এক্সটেন্ডার আরএক্স যেটি, এটি হচ্ছে আপনার ট্রান্সমিশন করবে ডাটা, আর কেবিএম এক্সটেন্ডার আরএক্স যেটা, এটা হচ্ছে রিসিভ করবে ডাটা। আর এখানে ইউজার ম্যানুয়ালে কিভাবে আপনারা এটা সেট আপ করবেন তা দেখানো হয়েছে। তো চলুন আমরা একটু ইউজার ম্যানুয়ালটা দেখে আসি। ইউজার ম্যানুয়ালের ভিতরে যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখতে পারবেন এখানে কিছু ফিচার দেওয়া আছে, যেমন ট্রান্সমিট এইচডিএমআই ভিডিও অ্যান্ড অডিও সিগন্যাল আপ টু 150 মিটার ওভার সিগন্যাল ক্যাট 6 কেবল। তার মানে হচ্ছে ক্যাট 6 কেবলের মাধ্যমে আপনারা সর্বোচ্চ 150 মিটার পর্যন্ত দূরে আপনারা এই কানেকশনটি দিতে পারবেন। এটার ভিডিও রেজুলেশন থাকবে হচ্ছে 1920 থেকে 1080 পিক্সেল, যেটা 60 হার্জ পর্যন্ত সাপোর্ট করবে। কিবোর্ড মাউস কন্ট্রোল করতে পারবেন। আপনার টিসিপি আইপি সাপোর্ট করবে। তো এটা খুবই সিম্পল প্লাগ এন্ড প্লে। আর এখানে প্যাকেটের ভিতরে আমরা অলরেডি আপনাদেরকে দেখাইছি যে এখানে এইচডিএমআই ট্রান্সমিটার পাবেন একটা, এইচডিএমআই রিসিভার পাবেন একটা, পাওয়ার অ্যাডাপ্টার পাবেন দুইটা, মিনি ইউএসবি কেবলও পেয়েছি একটা, এবং ইউজার ম্যানুয়াল। হ্যাঁ, এগুলো আমরা সবগুলোই পেয়েছি। তো পিছনের দিকে যদি আপনারা এখানে আপনাদের ভোল্টেজ ভিডিও ইনফরমেশন অলরেডি আমরা এগুলো বলেছি দেওয়া আছে। আর এইখানে আপনাকে প্যানেলের যে ট্রান্সমিটার, এই ট্রান্সমিটারের ভিতরে দেখেন কি কি আছে। একটি ইউটিউবি কেবল লাগানোর অপশন আছে, পাওয়ারে আছে, এখানে রিসেট আছে, একটা ইউএসবি লাগানোর একটা আছে অপশন আছে। আর এই পাশে দেখেন এইচডিএমআই আছে, এইচডি ইন আছে, এবং এটাতে 5 ওয়াটের অ্যাডাপ্টারটা লাগানোর জায়গা আছে। ঠিক রিসিভারের ক্ষেত্রেও দেখেন এখানে একটি ইউটিউবে কেবলের জায়গা আছে, রিসেটের অপশন আছে, এবং এখানে যে কিবোর্ড মাউসের জন্য আপনার কেভিএম এর অপশন আছে এখানে। আর এইখানে দেখেন এইচডি আউটপুটের ব্যবস্থা আছে এবং একটি অ্যাডাপ্টার লাগানোর ব্যবস্থা আছে। তো এই ছিল সিম্পল ভিতরে ইনফরমেশন। প্রিয় দর্শক, চলুন একটা সুন্দর ডায়াগ্রামের মাধ্যমে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই এইচডিএমআই এক্সটেন্ডারটা কিভাবে কাজ করে এবং কি কি সাপোর্ট করবে। তো এখানে দেখেন প্রথমে ডেস্কটপ কম্পিউটার কানেক্ট করতে পারবেন, ডিভিডি করতে পারবেন, PS3 করতে পারবেন, তারপর হচ্ছে পিসি বা ল্যাপটপ পারবেন হচ্ছে ডিবিআর, এনবিআর এবং সিসিটিভি। তো আজকে আমরা কানেক্ট করব হচ্ছে ডিবিআর, এনবিআর, সিসিটিভি, যেটা আপনাদেরকে ভিডিও না টেনে দেখানোর অনুরোধ করছি, এবং আপনাদেরকে ফাইনালি আমরা দেখাবো কিভাবে এনবিআর কানেক্ট করতে হয়। তো এখানে দেখেন যে কোনো ডিভাইসের থেকে আমাদের যে ট্রান্সমিটারটা আছে, এই যে টিএক্স যেটা আছে, সেইখান থেকে
একটি এইচডিএমআই পোর্টের মাধ্যমে আমরা যে কোনো ডিবিআর, এনবিআর বা আমার যে ডিভাইস রিকোয়ারমেন্ট সেই ডিভাইসে আমরা কানেক্ট করব এইচডিএমআই এর মাধ্যমে। আরেকটা এইখানে ইউটিউবে যে পোর্ট আছে এই পোর্ট থেকে আপ টু 150 মিটার পর্যন্ত আমরা ইউটিউবি কেবল বা ক্যাট 6 এর মাধ্যমে আমরা এখান থেকে কানেক্ট করব রিসিভার পয়েন্ট পর্যন্ত। দেখেন এখানে চিত্র দেখানো হচ্ছে রিসিভার পয়েন্ট পর্যন্ত। তো তাহলেই আমাদের এইখান থেকে ট্রান্সমিটারের মাধ্যমে 150 মিটার ক্যাট 6 এর থ্রো হয়ে রিসিভ হয়ে যাচ্ছে এবং এই রিসিভার থেকে একটি এইচডিএমআই আউট করব আমরা আমাদের যে এইচডি ডিসপ্লে আছে যার মাধ্যমে আমরা দেখব সেই ডিভাইসটিতে। আর কন্ট্রোল করার জন্য আমার ট্রান্সমিটার থেকে একটি ইউএসবি যে কেবলটি দিয়ে দেওয়া হয়েছে সেটি চলে যাবে হচ্ছে আমার যে ডিভাইস এনবিআর পিসি, ল্যাপটপ বা ডেস্কটপ যেখানেই হোক সেখানে দিয়ে দিব। আর ঠিক একইভাবে আমার যে রিসিভার আছে সেই রিসিভার থেকে কিবোর্ড মাউস আমি লাগাইলেই ঠিক কন্ট্রোল হয়ে যাবে। তো চিত্রটিতে খুব সুন্দরভাবে দেখানো আছে কিভাবে দেখেন ট্রান্সমিটার থেকে ক্যাট 6 হয়ে রিসিভার যাচ্ছে, রিসিভার হচ্ছে এইচডিএমআই এবং কন্ট্রোল করার জন্য আইআরজিটি কিবোর্ড মাউস ইউজ করতে পারবেন। আমরা যে ডিভাইসটি ব্যবহার করতেছি এই ডিভাইসটির মডেল হচ্ছে DT237K। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। কিভাবে এইচডিএমআই এক্সটেন্ডার ইউজ করবেন তা আপনাদের দেখালাম। এখন আপনাদেরকে দেখাবো কিভাবে বাস্তবে লাইভ একটি এনবিআর এ কেভিএম এক্সটেন্ডার ব্যবহার করতে হয়।